শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে নাটকীয় জয়ের পর শপথ নিয়েছেন অনুরা কুমারা দিশানায়কে। ২০২২ সালে গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্টের দেশ ছেড়ে পালানোর ২ বছরেরও বেশি সময় পর নির্বাচিত প্রেসিডেন্ট পেল দ্বীপরাষ্ট্রটি। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন, কর্মসংস্থান সৃষ্টি এবং টেকসই উন্নয়নের আশাবাদ নাগরিকদের। বিশ্লেষকদের ধারণা, চীনের সাথে সম্পর্ক আরও জোরদার হবে দিশানায়কের সরকারের। ক্ষমতার রাজনীতিতে নতুন মুখ দিশানায়কের উত্থানের গল্প রূপকথার মতো। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত রাজনীতিবিদদের চেয়ে নিজেকে ভিন্ন মাত্রায় উপস্থাপন করে জনমত নিজের পক্ষে নিতে সক্ষম হয়েছেন বামপন্থী এই নেতা। জন্ম ১৯৬৮ সালে। ছাত্র জীবনেই রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন দিশানায়কে। সময়ের সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কার দুর্নীতি ও দুর্বল শাসনের কঠোর সমালোচক হিসেবে অবস্থান নেন তিনি। ১৯৯৫ সালে জনতা বিমুক্তি পুরামোনা বা জেভিপিতে যোগ দেন অনুরা কুমার দিশানায়কে। প্রথমবার আইন প্রণেতা নির্বাচিত হন ২০০০ সালে। ২০০৪ থেকে ২০০৫ পর্যন্ত কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এছাড়া ২০১৫ থেকে ২০১৮ পর্যন্ত প্রধান বিরোধী হুইপ ছিলেন বামপন্থী এই নেতা। ৬৫% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়। গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচিত সরকার শ্রীলঙ্কার অবস্থার পরিবর্তনের বড় ভূমিকা রাখবে, এমন আশাবাদ দেশটির সাধারণের। পুরনো রাজনীতিবিদরা ৭৬ বছর শ্রীলঙ্কাকে ব্যর্থ রাষ্ট্রের পথে নিয়ে গিয়েছিলেন। এই পরিবর্তন আমাদের প্রয়োজন ছিল। আমরা আশা করি নতুন প্রেসিডেন্ট অর্থনৈতিক সমস্যা মোকাবেলায় কৌশলী থাকবেন। সতেজ এই হাওয়াকে শ্রীলঙ্কার রাজনীতির নতুন ধারাপাত হিসেবেও দেখছেন অনেকে। সংসদ থেকে সুবিধাবাদী ও আত্মকেন্দ্রিক রাজনীতিকরা বিতাড়িত হয়েছেন। সুশিক্ষিত ও তরুণরা সংসদে আসবে। শ্রীলঙ্কার সঠিক পরিবর্তনের জন্য এটি একটি ভালো সুযোগ। চীনের মিত্র হিসেবে পরিচিত মার্ক্সবাদী এই নেতা দেশটিতে ধীরে ধীরে ভারতের প্রভাব কমাবেন, আশাবাদ বিশ্লেষকদের। আমরা চীনের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি এবং তা চলমান থাকবে। আমরা অতীতের মতো চীনের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপনের জন্য উন্মুখ হয়ে আছি। দিশানায়কে সমাজের বিভিন্ন অংশের মধ্যে এক বৃহত্তর জোট গড়ে তুলতে পেরেছেন, যা তাকে জয়ের পথ তৈরি করে দিয়েছে, এমনটা অভিমত বিশ্লেষকদের। মির্জা সানোয়ার হোসেন, ডিবিসি নিউজ ডেস্ক।